সাইক্লোন মান্থার কারণে আমার বন্ধুদের বা তার পরিবারের কারো যদি সর্দি লেগে থাকে এবং ভিতরে কফ জমে থাকে, আমি এমন একটি উপায় বলছি, ভিতরে সব কফ এবং সর্দি বেরিয়ে আসবে। প্রথমে একটি লেবুকে এভাবে গ্যাসে গরম করুন। তারপর এটি রস বের করে তাতে গোলমরিচের গুঁড়ো এবং মধু মিশিয়ে খাইয়ে দিন। কিছুক্ষণ পর থেকেই কফ বেরোতে আরম্ভ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভিডিওটি লাইক করুন, বাংলা নলেজ শো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন